দাঁড়াবো। এখন কি সমস্যা আছে তারা? এইটা ঠিক আছে। এইটা দেবে না? ব্যথা। বাবা, ও বাবা, লাগছে? খোলা আছে। আস্তে আস্তে ব্যথা। তোর ক্ষমতা আছে, সবাই এরকম নিতে পারবে না। তাই তো, ক্ষমতা আছে। ওরকম হবে না, শোন, হিপ অ্যালাইনমেন্ট করতে হবে। করছি না এখন। এখন দাঁড়ান দেখি সিধা। ব্যথা হচ্ছে? ব্যথা আমি ওটা কমে দিচ্ছি। বসবো? হ্যাঁ বসুন। আমি তুলে দিচ্ছি। ঠিক আছে? ছাড় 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 ছাড়। এটা বলে ফিজিওথেরাপি। হ্যাঁ, ন্যাচারাল থেরাপি নিতে। এটা ডিপ টিস্যু, ডিপ টিস্যু, ডিপ টিস্যু ট্রিটমেন্ট। ও বাবা বাবা বাবা। হ্যাঁ যারা ওই ওখানে টাকা আছে। কাল কানবো না।
আজ কি বৃহস্পতিবার না? কালকে আসবে না? বাবা আমাকে মেরে ফেলবে আগে, তারপরে বাঁচাবে। এত জড়ি দিতে হয়? আমি তো খারাপ, এটা ঠিক ঠিকই। আগে থেকে একটু আরাম, আগে থেকে একটু আরাম। কাজ হয়েছে, কাজ হয়েছে, ভালো করেছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, কাজ হয়েছে, কাজ হয়েছে। দেখে আমি আগে শোন, অ্যালাইনমেন্ট চালু কর। আস্তে আস্তে এখন হ্যাঁ, অবিরাম ওরকমভাবে হবে না, বুঝলি? এটা অ্যালাইনমেন্ট না করলে কোনোদিনই সম্ভব নয়। ওই জন্য তো আমি করে দিলাম আমরা। তুই অ্যালাইনমেন্টটা কর, তারপরে তো আমরা তেল দিয়ে ম্যাসাজ করবো, কারণ প্রভু তেল দিয়ে ম্যাসাজ চায়। একটু কয়েকদিন ধরে প্রভুর ইচ্ছা যে তেল দিয়ে মালিশ করে দেবো। এইটা তো করে দেবো আমরা তেল দিয়ে, বুঝলি? আরও ভালো হবে। জাস্ট অ্যালাইনমেন্টটা কর, তারপরে তেল দিয়ে করবো। হ্যাঁ, হ্যাঁ, আমি এরকম ব্যায়াম করি, আমি এরকম ব্যায়াম করি। দেখতে পাচ্ছিস ওখানে হালটা থাকার কথা, ওখানে হালটা নেই। হালটা কতটা উঁচু হয়ে আছে দেখেছিস তুই? পুরো আউট অফ দ্য প্লেস। অ্যালাইনমেন্ট কর, অ্যালাইনমেন্ট কর। এগুলো আমরা করে দেবো রে, তেল দিয়ে করে দেবো পরে, বুঝলি? পরে করবো, অ্যালাইনমেন্ট করে দে। কর। পাচ্ছি না।
হুম, আরে ওগুলো সব হয়ে আছে না, অ্যালাইনমেন্ট ঠিক নেই তো, অ্যালাইন্ড না হলে ওটা সম্ভব না, ওটা ঠিক হওয়া ওটা। কন্টিনিউ এই তো আপনার কাজ, হ্যাঁ, অ্যালাইন করা। অ্যালাইন করছি। বাবা, আচ্ছা, ঠিক আছে। বোন ক্র্যাক হয়েছে, হ্যাঁ, ভালো না? বন্ধ রাখতেই হবে। ফ্রি হয়ে যাবে পুরো। অনেক খারাপ হবে। এরকম করলে আরাম লাগে। কোনটা এরকম? এইটা দেখেন, এইটা দেখেন। আপনি যে কাজ হয়েছে এটা পার্মানেন্ট হবে, হ্যাঁ, পারমানেন্ট। মানে আগের মতন আর হবে না। আপনি যদি বর্ষায় খারাপ করেন তাহলে হবে। জোরে দিচ্ছি। আমি ওকে বললাম কালকে আমার শরীর তো করছি, হার্ড নয়, ডেলিকেট ডেলিকেট। আমার শরীর আমার একটা হার্নিয়া অপারেশন হয়েছে 6 মাস আগে। হার্নিয়া অপারেশন হয়েছে, হ্যাঁ, এক কত? বছর হয়েছে, এক বছর। 1 বছর হয়েছে। ডক্টর ভালো ছিল। ওই যে মনোরমতে মুসলমান সব, মানে সার্জন। সার্জেন মুসলমান হ্যাঁ, কি নাম, ও বড় বুঝছে না। হ্যাঁ, আস্তে আস্তে অনেকদিন হয়ে গেছে না, আস্তে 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 রিপ্লেস হবে, একবারে হবে না। যখন হয়েছিল তখনই চালু হতো, তাহলে ঠিক ছিল। কারণ অনেকদিন হয়ে গেছে, ধীরে ধীরে পিছনে হাঁটুন, পিছনে হাঁটুন। ওইদিকে এইদিকে যত মরবেন তত কথা। এইদিকে এইদিকে ওইদিকে ওইদিকে হাঁট করবেন। সোজা সোজা হলে তো হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই জায়গাটা পুশ করুন।
সকলে এরকম একটা এক্সারসাইজ। এইটা করতে করতে আস্তে আস্তে এটা টাকা থাকছিল। ও বাবা, আস্তে আস্তে এত জোরে না। ঠিক আছে, ও বাবা, আস্তে আছে বেশি। এবার দিন 5 দিন আমাকে জোরে এবার মারছে। নিচে মার দিন, নিচে নিচে রাখুন। শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন। অনেকটা এসছে, অনেকটা এসছে। ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দেখুন। একটু হয়েছে, একটু আমি চেয়ে। ছেড়ে দিন। ও বাবা, খুব ভালো লাগছে। এটা ছাড়ো দিবি, ছাড়ো। আহ, ছাড়ো, ছাড়ো। ওকে ভাই নেই, মানে এত জোরে দিতে হয়। আহ, বাবা। রাস্তা দিতে হবে। ভয় নেই, ভয় নেই। ছেড়ে দিন, হাত পা পা সিধা করুন। না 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 না, এই বসে। ঠিক আছে? আহ, আহ, ও বাবা, আচ্ছা, কিছু হবে না। ছাড়ো, ছাড়ো। ও, দাঁড়াও, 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 ও না। হ্যাঁ? ঠিক আছে? আস্তে আস্তে। এই, ব্যথা লাগবে। হ্যাঁ, আরাম ছাড়। ঠিক আছে। এবার উল্টা হয়ে যান, উল্টা। ওনার কি এবার এই আপনার জায়গাটা এ খুব পেইনফুল, হ্যাঁ। এটা খুব পেইনফুল, মানে এত জোরে না দিয়ে। কিন্তু এটা এটা প্রভু যে আপনি সহ্য করতে পারছেন না, আছে। এটা তো পারবেন। যদি সহ্য করতে পারেন তো ভালো। হ্যাঁ, যত ব্যথা দিতে পারবে তত ভালো। না না ব্লকেজগুলো খুলবে, আপনার ভালো লাগবে পরে। অনেক ব্লকেজ আছে। হ্যাঁ, এটার মেন কারণ হচ্ছে দুটো। একটা হচ্ছে নিউট্রিশন ডেফিসিয়েন্সি, আর আছে রং পশ্চার। রং পস্টের জন্য বেশি। হ্যাঁ, ডায়েটটাও চাই, হাই প্রোটিন ডায়েট চাই। যেমন কি করবে? আপনার আপনার চাই কমসে কম 100 মিনারেলস চাই। মিনারেলস, মিনারেলস মানে কি ফুডের মধ্যে আছে? মিনারেলস আছে আপনার জলের মধ্যে, মিনারেলস আছে জলের মধ্যে, জল বেশি খেতে হবে। জলের মধ্যে একটা মিনারেল আছে, কিন্তু একটা লবণ পাওয়া যায় ওর মধ্যে 82 মিনারেলস আছে। শিলাজিতের মধ্যে 84 মিনারেলস আছে, আর সি সল্টের মধ্যে 82 মিনারেলস আছে। সি সল্ট, সি সল্ট ব্যবহার করবো। হ্যাঁ, সি সল্টে আপনি অর্গানিকে দেখতে পারেন। সি সল্টের মধ্যে 82 মিনারেলস আছে, ফোন করেন না? হুম। আর শিলাজিতের মধ্যে 84 মিনারেলস। সব আর কি খাওয়ার হবে? খাবারের মধ্যে আপনার প্রচুর মাত্রায় তিল খাওয়া উচিত। তিল, তিল। গৌরাঙ্গ, তিল, হ্যাঁ, তাহিনি, মানে তাহিনি পেস্ট, সেসামি, সেসামি, সেসমি পেস্ট, একটু পরে তিল। তিল। তুই যাস যেমন কিছু নিয়ে পোস্তা। আসিস। পোস্ত না। তাই না? বস্তু নাকি তিল আমার জন্য নিয়ে আসবো। হ্যাঁ, পরে বলছি। হোয়াইট সেসামি, আমি ওইটা চিনি না। হোয়াইট সেসেমি, তিল, সাদা তিল। সাদা তিল। তিলের যে লাড্ডু হয় না, ওই তিলের লাড্ডু, নমকিন এরকম থাকে এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে আছি। নমকিন যেরকম, আমি ওই পোস্ত চিনি। কি একটা বলে, কি বলে তিলকে